আসসালামু আলাইকুম। আজকে আমি ৭ থেকে ৮ বছরের বাচ্চার প্লাজো পায়জামা বানাবো। এখানে আমি ৪ ফুল করে কাপড় ফেলছি। ফেলার পরে আমি উপরে যেহেতু ৬ ইঞ্চি আমি জোড়া দিছি। এখানে আমি ঝুল নিয়েছি ৩০, থাকবে ২৮, ২ ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। আর এখান থেকে নিয়েছি ১২ ইঞ্চি। আমার ছিল ১৮, ৬ ইঞ্চি লুজ নেওয়ার পরে ১২ হয়েছে। ১ ইঞ্চি বেশি নিয়েছি ১৩। ওপর থেকে আমি ১.৫ ইঞ্চি রেখে সে রাবারের জন্য ১.৫ ইঞ্চি রেখে দিলাম। রাখার পরে এখানে একটা যোগ করে নিব। এখানে আমি কাপড় লেগেছে আমার ১ গজ ৯ ঘির, আমার যেহেতু বেশি ছিল না। আপনার ১.৫ গজ নিলে হয়ে যাবে। এখান থেকে হাই উপরে রাবারের জন্য রেখে এমনি হাই নিয়েছি ১৩। এখান থেকে ১ নিব। ১ নিয়ে এখানে উপরে দাগ দিয়ে নিলাম। এখানে একটা রাউন্ড করে দিলাম। রাউন্ড করার পরে এখানে পায়ের মোহরির জন্য আমি ৫ নিব, মানে ১০ থাকবে প্লাস ১ ইঞ্চি বেশি। ১ ইঞ্চি বেশি এভাবে আমি একটা দাগ দিয়ে দিলাম। আর উপরে যোগ করার আগে মাঝামাঝিতে আমি একটা দাগ দিব ৮ ইঞ্চি বরাবর। আ মানে ৭ ইঞ্চি থাকবে, ৮ ইঞ্চি বরাবর দিছি। বেশি করছি সেলাইয়ের জন্য যেহেতু। এভাবে আমি একটা যোগ করে নিলাম। যোগ করার পরে একটা রাউন্ড শেপ করে আমি কাপড়টা কেটে নেব। আপনারা ১.৫ গজ হলেই হয়ে যাবে আপনাদের বাচ্চাদের জন্য। আমি আবারও দেখিয়ে দিলাম। পরে আমি কাপড়টা কেটে ফেলছি এইভাবে। হাই সহ কাটার পরে আমি এটা মিনি সেলাই মেশিন দিয়ে আমি সেলাই করব। পায়ে একটু আমি ডিজাইন করব, যার কারণে আমি এভাবে এদিকে ২ ইঞ্চি এইদিকে ২ ইঞ্চি চারিকোণাভাবে একটা কাপড় আমি এভাবে কাটছি। কাটার পরে আমি এটাকে ভাঁজ করে কোনাকুনি করব। তো এগুলো করার জন্য আমার আরও অনেক কাপড় লাগবে। প্রথমে আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি সবগুলো কেটে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন। এখন আমি কাপড়গুলোকে নিয়ে এই মেশিনে আমি এভাবে ভাঁজ দিয়ে দিয়ে আয়রন করে নিয়েছি। আয়রন করলে কি হয়, কাপড়টাতে একটা চাপ হয়ে যায়। তারপরে একটার সাথে একটা এভাবে করে জোড়া দিয়ে আমি একটা লেসের মতন তৈরি করব, যেটা পায়জামার পায়ে লাগাবো। এটা লেসের কাজ করবে। আপনারা এভাবে জামার নিচেও দিতে পারবেন, প্লাস পায়জামাতে কিংবা জামার হাতাতেও দিতে পারবেন। আমি এটা পায়জামাতে দিব, দেখতে অনেক সুন্দর লাগবে। যেহেতু আমার কাছে লেস কোনো ছিল না বাসায়, আমি এটা দিয়ে একটা লেস বানাইছি। সবগুলো জোড়া দেওয়া হয়ে গেলে ২ পায়ের জন্য এটা রেডি হয়ে গেছে। প্রাথমিক আমি প্রথম পার্টে একটা সেলাই করব। এইখানে আমি লেস একটা নিচে কাপড়টা রেখে পায়ের কাপড়টা রেখে উপরে এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আগে আমি লেসটা সেলাই করব, তাহলে কি হবে, সুবিধা হচ্ছে উপরে আরেকটা কাপড় লাগাতে আমার অসুবিধা হবে না। এখানে লেসটা আমি সেলাই করে নিব। এভাবে পুরোটা আমি লেসটা বসিয়ে সেলাই দিয়ে দিব একটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যাবেন। এভাবে উপরে একটা কাপড় দিয়ে আবার সেলাই দিয়ে দিব পায়ে। এই মেশিন দিয়ে সেলাই করলে কি হয়, খুব ধীরে স্থিরভাবে সেলাই করানো লাগে ধৈর্য সহকারে। এটা আমি আজকে টেবিলের উপরে করে না, আমি বিছানার উপর নিয়ে এটা করছি। এটা যেকোনো জায়গাতে আপনি ইচ্ছা করলে নিয়ে যেয়ে এই কাজটা করতে পারবেন আপনার প্রয়োজন মতন। মাঝে আমার সেলাই কেটে গেছিল, ওটা ঠিক করে আমি আবারও সেলাই শেষ করলাম। এখন আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার লেসটা বসে থাকবে, দেখতেও ভালো লাগবে। আর একটা বিষয় কি, যে মেশিনে এখানে আমার বেশ কয়েক ভাঁজে মোটা হয়ে যাচ্ছে। আমার মেশিনে একটু লোড নিতে সমস্যা হচ্ছে। মোটা কাপড় সেলাই করতে একটু সমস্যা আছে, আমি এখন বুঝতে পারতেছি, যেহেতু আমি এর আগে মোটা কাপড় সেলাই করি নাই। এখানে যেহেতু ভাঁজ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে হালকা একটু
নিচ্ছে, ফলস নিচ্ছে। পরে আমি যে কাপড়টা লাগাইছি এখানে আরেকটা আমি সেলাই দিয়ে দিব। তাহলে আমার পা কমপ্লিট হয়ে যাবে পায়ের সেলাইটা। সেলাই করার পরে আপনাদেরকে আমি এটা দেখাবো কিভাবে মানে এটা একটু ফলস হয়ে গেছে। তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে এই পাশে একটা হালকা, হালকা করে এই যে একটু, একটু করে ফলস দিয়ে দিয়েছে। তবে অসুবিধা নাই, যেহেতু আমি এটা বেবিকে পড়াবো, বাসায় পড়াবো, আমি ট্রাই করছি। আপনাদের সাথে শেয়ার করতেছি। যে মোটা কাপড় সেলাইয়ের একটু অসুবিধা থাকতে পারে, যেহেতু এটা ছোট মেশিন। এভাবে আমি 2 সাইড ধরে পাটা সেলাই করে নিব, পায়ের মুখটা। এই যে এই সাইড সবসময় একটা খেয়াল রাখবেন, আপনার কাপড় সেলাই করার সাথে সাথে ডাবল সেলাই দিবেন। ডাবল সেলাই দিলে কি হয়, সেলাইটা ছুটে না, টান পড়লেও। আমি সবসময় কাপড় সেলাই করার সময়তে অবশ্যই আমি ডাবল সেলাই দিই, আপনারাও দিবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এভাবে আমি পা সেলাই হয়ে গেলে আমি পাটা সোজা করে নিব। এটার লুকটা আসবে যখন আমি একটা আয়রন করব, তখন এই লুকটা অনেক সুন্দর লাগে। এভাবে আমি 2 পার্ট আমি সেলাই করা হয়ে গেছে আমার। এভাবে আমি হাইয়ের মধ্যেখান ধরে চেপে ধরে এই পাশ থেকে আমি সেলাই দিয়ে দিব। অ্যাকচুয়ালি আমার এখানে আপনার 1.5 গজ কাপড় হলে উপরে জোড়াটা হতো না, আমি 6 ইঞ্চির মতো জোড়া দিতে হয়েছে সাইড থেকে কাপড় কেটে। আপনারা 1.5 গজ কাপড় নিলে আশা করি হয়ে যাবে আপনাদের বাচ্চাদের, 7-8 বছর বাচ্চাদের প্লাজো পায়জামা হয়ে যাবে। এভাবে হাইটা আমি ডাবল সেলাই করে নিব। আর মাঝে আমি কোমরের জন্য এখানে আমি মোটা রাবার ব্যবহার করি না, যেহেতু মেশিনে হয়তো মোটা কাপড় ধরতে সমস্যা হচ্ছে, সেহেতু রাবার সেলাইয়ের জন্য হয়তো অসুবিধা হবে। যার কারণে আমি এটা চিকন যে রাবারটা আছে ওই রাবারটা আমি ব্যবহার করেছি। এটা যেহেতু আমার ছোট বাচ্চার জন্য, তার জন্য আমি ডাবল দিছি। বড়দেরও দেওয়া যাবে, আপনারা চাইলে দিয়ে নিতে পারবেন। তবে রাবারটি এখানে সেলাই টান দিয়ে করতে হয়, তো ছোট মেশিন এটা মানে করতে পারবে না, লোড নিতে পারবে না। এখানে আমি রাবারটির জন্য এইভাবে আমি 2টা রাবার নিব, সেভাবে আমি কাপড়টা সেলাই করে নিব। পিন দিয়ে রাবার ঢোকার জন্য একটা জায়গা রেখে আমি পুরো কাপড়টা সেলাই করে নিব। মুখের দিকে একটা সেলাই দেব, প্লাস সেলাইটা হয়ে গেলে মধ্যখানে একটা সেলাই দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার 7-8 বছরের বাচ্চার প্লাজো পায়জামা।